সমস্ত যোদ্ধা বিষণ্ণ হবার মন্ত্র শিখে যাবে। একদিন সমস্ত বৃদ্ধ দুঃখহীন বলতে পারবে যাই। একদিন সমস্ত রক্ত আর ঘাম অর্থ পাবে ভিন্ন রকমের। একদিন সমস্ত শিল্পী কল্পনার প্রতিমা বানাবে। একদিন সমস্ত নারী চোখের ইঙ্গিতে বলবে এসো। একদিন সমস্ত ধর্মযাজকের উর্দি কেড়ে নিয়ে নিষ্পাপ বালক বলবে হা হা। একদিন এই সব হবে বলে জেনেই এখনো সূর্য ওঠে, বৃষ্টি পড়ে এবং কবিতা লেখা হয়। শুধু কবিতার জন্য এই জন্ম, শুধু কবিতার জন্য কিছু খেলা, শুধু কবিতার জন্য একা হিম সন্ধেবেলা ভুবন পেরিয়ে আসা, শুধু কবিতার জন্য অপলক মুখশ্রীর শান্তি এক ঝলক, শুধু কবিতার জন্য তুমি নারী, শুধু কবিতার জন্য এত রক্তপাত, মেঘে গাঙ্গেয় প্রপাত, শুধু কবিতার জন্য আরো দীর্ঘদিন বেঁচে থাকতে বড় লোভ হয়। মানুষের মতো ক্ষোভময় বেঁচে থাকা, শুধু কবিতার জন্য আমি অমরত্ব তাচ্ছিল্য করেছি। আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি কৃতদাস ছিলেন। জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে, যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে, যে কবিতা শুনতে জানে না সে আজন্ম কৃতদাস থেকে যাবে। নমস্কার। প্রথমেই কৃতজ্ঞতা জানাচ্ছি আমার অত্যন্ত প্রিয় মানুষ, কাছের মানুষ সামাদ স্যারকে। সামাদ স্যার আমাদের কাছে শুধুমাত্র একজন সাংগঠনিক পুরোধা ব্যক্তিত্বই শুধু নন, তিনি অবশ্যই সমাজ সংস্কারক। আজ প্রথমবার আপনাদের এই সুন্দর আয়োজনের সাক্ষী হতে পেরে আমরা সত্যিই আনন্দিত। আজ আন্তর্জাতিক মাতৃভাষা দিবস, সেখান থেকেই শুরু করব আমাদের সামান্য গান কবিতার কোলাজের মূল পর্ব। শাল গজারির বনের পাশে ছোট্ট নদীর বাঁক, এমন বনে মাঝ দুপুরে কোকিল পাখির ডাক, কোকিল পাখির মিষ্টি গানে বাংলা ভাষার সুর, নদীর জলে নৃত্য করে যায় মিলিয়ে দূর। সবুজ শ্যামল বৃক্ষে ঘেরা নিঝুম নিবিড় গাঁ, সেই গাঁয়েতে বাস করে যে আমার প্রিয় মা। মায়ের হাসি গাল আদরে কিসের এত টান? বাংলা আমার মায়ের ভাষা, মায়েরই সম্মান। এই ভাষারই সম্মানে তাই বুক পেতে দেয় ভাই। রক্তে রাঙা এমন ভাষা বিশ্বে কোথাও নাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই, আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই,
আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় দেখি স্বপ্ন, আমি বাংলায় বাঁধি সুর। আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর। বাংলায় আমার জীবনানন্দ, বাংলা প্রাণের সুর। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। একদিন কেউ এসে বলবে, তোমার বসবার ঘরে একটা চৌকি পাতবার জায়গা আছে, আমি ওইখানে আমার খাটিয়া এনে শোবো, আমার গাছতলা আর ভাল লাগে না। একদিন কেউ এসে বলবে, তোমার ভাতের থালা থেকে আমি 3 গ্লাস তুলে নেব, কারণ আমার কোনো থালাই নেই। আমার অনাহার এক ঘেমির মতো ঠিক ঠিক করে চলছে, আর আমার ভাল লাগে না। গাড়ি বারান্দার তলা থেকে ধুলো মাখা 3টে বাচ্চা ছুটে এসে বলবে, ওগো, আমরা 5 নয়া চাই না, বাসি রুটি চাই না, তোমরা আমাদের ছাই রঙের হাফ প্যান্ট আর সাদা শার্ট পরিয়ে চুল আঁচড়ে দাও, আমাদের গাল টিপে দিয়ে বলো, সাবধানে, আমরাও স্কুলে যাব। একদিন কয়লা খনির অন্ধকার থেকে উঠে আসবে একজন কালো রঙের মানুষ। সে অবাক হয়ে বলবে, এ কি, আমার জন্য শোক সভা নেই কেন? ডিনামাইট নিয়ে আমি গিয়েছিলুম গভীর থেকে আরো গভীরে, আমি ফিরিনি, কিন্তু তোমাদের জন্য আগুন এসেছে। আমার নামে তোমরা নাম রাখনি কেন শহরের রাস্তার? তবে এসব রাস্তা কাদের নামে, তাদের তো চিনি না। একদিন ধান খেতে কাদা জল মেখে দাঁড়ানো একজন মানুষ নিজের চেয়ে আরো লম্বা হয়ে গলা তুলে বলবে, তোমরা যারা কোনোদিন কাদা জল মাখনি, মাটিতে শোনোনি কোনো আওয়াজ, জানো না ঘাম, রক্ত আর উৎকণ্ঠায় সবুজ হয় সোনালি, সেই তোমরাই শস্য নিয়ে রাহাজানি করো, আর আমার সন্তানরা থাকে উপবাসী। তোমাদের লজ্জা করে না? আমি আসছি। প্রতিবার আমি মিছিলে হচ্ছি বদনাম, আসলে শান্তি বিজ্ঞপ্তির ফরমান। জরুরি আসলে জাল ছেড়াটায় প্রয়োজন, শান্তির কাছে ভিক্ষে চাইছে শয়তান। আসলে যুদ্ধ মুক্তির পথ ফিরবে, কোথাও একাকী রংচঙে হয়ে উঠবে। কৃষকেরও আছে নিজের একটা রাস্তা, কেউ আসে কেউ চায় না। যুদ্ধ আসলে মুক্তির উপসর্গ, মুক্তি কোথায় বুঝছো তুমি বুদ্ধ? লাঙলে কোদালে বেঁচে থাকে শুধু আস্থা, কৃষকই দেশের অস্তিত্বের সত্তা। তবুও সাহস তুচ্ছ হতে চায় না, একলা মরার স্বাধীনতা বিপ্লব দেয় না। তবুও সাহস তুচ্ছ হতে চায় না, একলা মরার স্বাধীনতা বিপ্লব দেয় না। যতবার তুমি ভাঙবে আমি করব, মরতে মরতে হাল নাহি ছাড়ব। বিবেকেরও আছে নিজের একটা রাস্তা, সেই পথে কেউ যায় কেউ যায় না। আসলে যুদ্ধ মুক্তির সুতো ছিঁড়বে, কোথাও একাকী রং জমে হয়ে উঠবে। কৃষকেরও আছে নিজের একটা রাস্তা, কেউ আছে কেউ চায় না। তবুও সাহস তুচ্ছ হতে চায় না,
একলা মরার স্বাধীনতা বিপ্লব দেয় না, তবুও সাহস তুচ্ছ হতে চায় না। একলা মরার স্বাধীনতা বিপ্লব দেয় না। মারবে, মারো, ঢের মেরেছ, সাক্ষী ইতিহাসের পাতা। সময় জানে আমরা কেমন নিজেই নিজের পরিত্রাতা। নিজেই নিজের আগুন নিয়ে দাঁড়িয়ে থাকি দাম্ভিকতায়। যখন ছোটে অশ্বারোহী, কেউ জানে না থামবে কোথায়। চাইলে তাকে ইচ্ছে মতো রুখতে পারি শক্ত হাতে। ইতিহাসের পাতায় পাতায় কাব্য লিখি রক্তপাতের। গভীর রাতের বুকের থেকে ছিনিয়ে আনি ভোরের আশা। কারণ আমরা বাঙালি, আর বাংলা আমার মাতৃভাষা। মারবে, মারো, ঢের মেরেছ, দাঁড়িয়ে থাকি তাও অবিচল। আপন বেগে চলতে পারি, না হয় হবে রাস্তা পিছল। এই ভাষাতেই গোলাপ ফোটাই, এই ভাষাতেই গর্জে উঠি, এই ভাষাতেই কঠিন শপথ, দৃপ্ত স্লোগান, শক্ত মুঠি। শব্দ যখন প্রতিষ্ঠা পায় বীর শহীদের প্রাণের দামে, শব্দ যখন ঝংকৃত হয় তোমার নামে আমার নামে, এই ভাষাতেই শব্দ বুনে ফুটিয়ে তুলি কি উচ্চাশা। কারণ আমরা বাঙালি, আর বাংলা আমার মাতৃভাষা। একুশ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়। একুশ এতদিনের পরেও তোমায় আমায় ভাবায়। একুশ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়। একুশ এতদিনের পরেও তোমায় আমায় ভাবায়। একুশ আমার শিরায় শিরায়, একুশ চোখের জলে, দুই বাংলার জোয়ার ভাটায় একুশ ভেসে চলে। একুশ আমার শিরায় শিরায়, একুশ চোখের জলে, দুই বাংলার জোয়ার ভাটায় একুশ ভেসে চলে। একুশ মানে সবুজ যেমন, একুশ মানে ভাষা, একুশ মানে জন্মভূমি মাটির ভালোবাসা। একুশ দিল সসম্মানে বেঁচে থাকার দাবি। একুশ দিল রক্তে রঙিন নতুন দিনের চাবি। একুশ দিল সসম্মানে বেঁচে থাকার দাবি। একুশ দিল রক্তে রঙিন নতুন দিনের চাবি। একুশ দেখো আমার বুকে আজও আগুন জ্বালায়। একুশ এতদিনের পরেও তোমায় আমায় ভাবায়। ছেলেবেলায় এক বষ্টুমি তার আগমনী গান হঠাৎ থামিয়ে বলেছিল, শুক্লা দ্বাদশীর দিন অন্তরাটুকু শুনিয়ে যাবে। তারপর কত চন্দ্রভূক অমাবস্যা এসে চলে গেল, কিন্তু সেই বষ্টুমি আর এলো না। মামাবাড়ির মাঝি নাদের আলী বলেছিল, বড় হও দাদা ঠাকুর, তোমাকে আমি 3 প্রহরের বিল দেখাতে নিয়ে যাব। সেখানে পদ্ম ফুলের মাথায় সাপ আর ভ্রমর খেলা করে। নাদের আলী, আমি আর কত বড় হব?
আমার মাথা এই ঘরের ছাদ ফুঁড়ে আকাশ স্পর্শ করলে তারপর তুমি আমায় 3 প্রহরের বিল দেখাবে। একটাও রয়্যাল গুলি কিনতে পারিনি কখনো। লাঠি লজেন্স দেখিয়ে দেখিয়ে চুষেছে লস্কর বাড়ির ছেলেরা। ভিখারির মতন চৌধুরীদের গেটে দাঁড়িয়ে দেখেছি ভিতরে রাস উৎসব। অবিরল রঙের ধারার মধ্যে সুবর্ণ কঙ্কন পরা ফর্সা রমণীরা কত রকম আমোদে হেসেছে। আমার দিকে তারা ফিরেও চায়নি। বাবা আমার কাঁধ ছুঁয়ে বলেছিলেন, দেখিস একদিন আমরাও। বাবা এখন অন্ধ, আমাদের দেখা হয়নি কিছুই। সেই রয়্যাল গুলি, সেই লাঠি লজেন্স, সেই রাস উৎসব আমায় কেউ ফিরিয়ে দেবে না। আমার পার ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার পার ভাঙা এক নদী, আমি নৌকা হতাম যদি, ভাসতে ভাসতে যেতাম তোমার কাছে। আমার পথের পাশে ধুলো, আমার ঠিক নেই চাল চুলো, তুমি ফুল হয়ে যাও আমার দুঃখ গাছে। তোমার ভীষণ যাওয়ার তারা বাড়ি পাল্টে দিচ্ছে ভাড়া, তোমার নতুন বাড়ির ঠিকানাটা দিও। ঠিকানা আমার চেয়েছ বন্ধু, ঠিকানার সন্ধান আজও পাওনি। দুঃখ যে দিলে করব না অভিমান। ঠিকানা না হয় না নিলে বন্ধু, পথে পথে বাস করি। কখনো গাছের তলাতে, কখনো পর্ণকুটির গড়ি। আমি যাযাবর, কুড়াই পথের নুড়ি। হাজার জনতা যেখানে, সেখানে আমি প্রতিদিন ঘুরি। বন্ধু, ঘরের খুঁজে পাই না কোনো পথ, তাই তো পথের নুড়িতে গড়ব মজবুত ইমারত। বন্ধু, আজকে জানি অস্থির এই রক্ত নদীর জল, নির্পাখি আর সমুদ্র চঞ্চল। বন্ধু, আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া ক্ষতে। আমার ঠিকানা খোঁজ করো শুধু সূর্যোদয়ের পথে। ইন্দোনেশিয়া, যুগোস্লাভিয়া, রুশ, চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে জিনুগুচ্ছিত আছে। আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে? তবু পাওনি, তাহলে ফিরেছ ভুল পথে ঘুরে ঘুরে। আমার হদিশ জীবনের পথে মন্বন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর গিয়ে মুক্তির পথে বেঁকে। যে পিতা সন্তানের লাশ শনাক্ত করতে ভয় পায়, আমি তাকে ঘৃণা করি। যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে,
আমি তাকে ঘৃণা করি। যে শিক্ষক, বুদ্ধিজীবী, কবি ও কেরানি প্রকাশ্য পথে এই হত্যার প্রতিশোধ চায় না, আমি তাকে ঘৃণা করি। 8 জন মৃতদেহ চেতনার পথ জুড়ে শুয়ে আছে। আমি অপ্রকৃতিস্থ হয়ে যাচ্ছি। 8 জোড়া চোখ আমাকে ঘুমের মধ্যে দেখে। আমি চিৎকার করে উঠি। আমাকে তারা ডাকছে অবেলায়, উদ্যানে, সকল সময়। আমি উন্মাদ হয়ে যাব, আত্মহত্যা করব, যা ইচ্ছা চাই তাই করব। ইস্তাহারে, দেয়ালে, স্টেনসিলে কবিতা এখনই লেখার সময়। নিজের রক্তে অশ্রু হাড় দিয়ে কোলাজ পদ্ধতিতে এখনই কবিতা লেখা যায়। অশিক্ষার বিদ্যায়তনে, শোষণ ও ত্রাসের রাষ্ট্রযন্ত্রের মধ্যে, সামরিক অসামরিক কর্তৃপক্ষের বুকে কবিতার প্রতিবাদ প্রতিধ্বনিত হোক। বাংলাদেশের কবিরাও লোরকার মতো প্রস্তুত থাকুক। হত্যার শ্বাসরোধের লাশ নিখোঁজ হওয়ার, স্টেনগানের গুলিতে সেলাই হয়ে যাবার জন্যে প্রস্তুত থাকুক। তবু কবিতার গ্রামাঞ্চল দিয়ে কবিতার শহরকে ঘিরে ফেলার একান্ত দরকার। এই মৃত্যু উপত্যকা আমার দেশ না। এই জল্লাদের উল্লাস মঞ্চ আমার দেশ না। এই বিস্তীর্ণ শ্মশান আমার দেশ না। এই রক্তস্নাত কসাইখানা আমার দেশ না। এই আকাশ তলে তোমায় বলি চুপি চুপি কানে, বসন্ত আজ অপেক্ষায় আমার প্রেমের গানে। এই আকাশ তলে তোমায় বলি চুপি চুপি কানে, বসন্ত আজ অপেক্ষায় আমার প্রেমের গানে। গানে গানে উঠুক জেগে লখায় চাঁদের স্মৃতি, সতী বেহুলার গল্প শোনায় এটাই মোদের রীতি। ইতিহাস আজ থমকে দাঁড়ায় তোমার চরণ পানে, ভালোবাসা জানাই তোমায় আমার প্রেমের গানে। রাস্তা গেছে সোজা চলে রাজশাহীর দিকে, কাঁটা তারে কত প্রেম যে হয়েছে ধূসর ফিকে। কত প্রেম পড়ল চাপা দেশ ভাগের ফলে, কত লাশ ভেসেছিল কালিন্দির জলে। তাও তো মোরা ফিরে আসি ভালোবাসার টানে, ভালোবাসা জানাই তোমায় আমার প্রেমের গানে, ভালোবাসা জানাই আমার। আমি সেই মানুষ। আমাকে চেয়ে দেখো, আমি ফিরে এসেছি। আমার কপালে রক্ত,
বাষ্প জমা গলায় পাসল টানো ভাঙা রাস্তা দিয়ে আমি ফিরে এলাম। আমি মাছহীন ভাতের থালার সামনে বসেছি। আমি দাঁড়িয়েছি চালের দোকানের লাইনে। আমার চুলে ভেজাল তেলের গন্ধ, আমার নিঃশ্বাস। রাস্তায় একটা বাচ্চা ছেলে বমি করল। আমি ওর মৃত্যুর জন্য দায়ী। পিছনের দরজায় বস্তা ভর্তি টাকা ঘুষনি ছিল যে লোকটা, আমার দয়াও হবে না। আমি ভয়ের মধ্যে ঘুমিয়ে পড়ে জেগে উঠব মমতায়। আমি মেয়েটির কাছে গিয়ে নিঃশব্দে মুখ চুম্বন করব। সশরীরে শুয়ে দুজনে কাঁদবো নানা ধরনে। পরদিন ঠিকঠাক বেঁচে উঠতে হবে এই জেনে। আমার গলা পরিষ্কার, আমি স্পষ্ট করে কথা বলবো। সমস্ত পৃথিবীর মেঘলা আকাশের নিচে দাঁড়িয়ে একজন মানুষ ক্রোধ ও কান্নার পর স্নান সেরে শুদ্ধভাবে আমি আজ উচ্চারণ করব সেই পরম মন্ত্র। আজ আর বিমূঢ় আস্ফালন নয়, দিগন্ত প্রত্যাসন্ন সর্বনাশের ঝড়। আজকের নৈশব্দ হোক যুদ্ধারম্ভের স্বীকৃতি। দুহাতে বাজাও প্রতিশোধের উন্মত্ত দামামা। প্রার্থনা করো, হে জীবন, হে যুগ সন্ধিকালের চেতনা, আজকে শক্তি দাও, যুগ যুগ বাঞ্ছিত দুর্দমনীয় শক্তি। প্রাণে আর মনে দাও শীতের শেষের তুষার গলানো তাপ। টুকরো টুকরো করে ছেড়ো তোমার অন্যায় আর ভীরুতার কলঙ্কিত কাহিনী। শোষক আর শাসকের নিষ্ঠুর একতার বিরুদ্ধে একত্রিত হোক আমাদের সংহতি। তা যদি না হয়, মাথার উপরে ভয়ঙ্কর বিপদ নামুক, ঝড়ে বন্যায় ভাঙুক ঘর। তা যদি না হয়, বুঝবো তুমি তো মানুষ নও, গোপনে গোপনে দেশদ্রোহীর পতাকা বও। ভারতবর্ষ মাটি দেয়নি কোল, দেয়নি জল, দেয়নি তোমার মুখেতে অন্ন, বাহুতে বল। পূর্বপুরুষ অনুপস্থিত রক্তে, তাই ভারতবর্ষে আজকে তোমার নেই কথা। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। সকলে বাংলায় আমার দৃপ্ত স্লোগান, দীপ্ত তীর ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। আমি বাংলায় কথা কই, আমি বাংলার কথা কই। আমি বাংলায় ভাসি, বাংলায় হাসি, বাংলায় জেগে রই। আমি বাংলায় মাতি উল্লাসে করি, বাংলায় হাহাকার। আমি সব দেখে শুনে খেপে গিয়ে করি বাংলায় চিৎকার। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, বিদ্যুতের ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। বাংলায় আমার দৃপ্ত স্লোগান, বিদ্যুতের ধনুক। আমি একবার দেখি, বারবার দেখি, দেখি বাংলার মুখ। একটু সবাই গাই আমরা। আমি বাংলায় গান গাই, আমি আমার আমিকে চিরদিন এ বাংলায় খুঁজে পাই। আমি বাংলায় গান গাই, আমি বাংলার গান গাই। আমি আমার আমিকে চিরদিন এ বাংলায় খুঁজে পাই। অসংখ্য ধন্যবাদ। আমি সঞ্চালিকাকে মঞ্চে ডেকে নিচ্ছি এবং
অবশ্যই পরবর্তী অনুষ্ঠান আমরা সকলেই উপভোগ করব। সামাদদাকে আরও একবার আমাদের কৃতজ্ঞতা জানালাম। আমার সঙ্গে সঙ্গীতে ছিলেন পার্থসারথী পাল, উনি শিক্ষকতার সঙ্গে যুক্ত এবং বিশ্বভারতীর আর এক আমাদের কর্মী ভাই মিউট হয়েছে মিউট সমিত দাশগুপ্ত।